प्रिय बंधुरा आजकेर ए भिडियोते आमरा नेट परीक्षा सम्पर्के विस्तारित जानबो। नेट परीक्षा कि एटार योग्यता कि लागे, किभाबे परीक्षा हय, कोन पद्धतिते हय, जाबतीयो विस्तारित आलोचना हबे आजकेर ए भिडियोते। सम्पूर्ण भिडियोटी देखते थाको। जदि तुमि भूगोल अनार्स करछो, भविष्यते नेट सेट परीक्षा सम्पर्के तोमार भालो लागे बा परीक्षाय बसते चाओ, ताहले ए भिडियोटी अवश्यई तोमार काछे गुरुत्वपूर्ण। सम्पूर्ण भिडियोटी अवश्यई भालो करे मन दिये देखो। देखो नेट जार पुरो कथा होच्छे नैशनल एलिजिबिलिटी टेस्ट, ठीक है। नेट परीक्षा आलोचना करार पर आमी सेट परीक्षा सम्पर्के बोले देव। ताहले नैशनल एलिजिबिलिटी टेस्ट जो परीक्षाटा हय सेटा बचरे दुई बार होये थाके, एकटा होच्छे जून मास, एकटा डिसेम्बर मास, दुबार परीक्षा हय। एबं एई परीक्षाटा कन्डक्ट करे जेटा होच्छे एनटीए, अर्थात नैशनल टेस्टिंग एजेंसी। एनटीए पुरो परीक्षाटा कन्डक्ट करे। देखो परीक्षाटा किन्तु कम्प्यूटारेर माध्यमे हय, अनलाइने हय, ठीक है। और अनलाइने माने कि तुम्हाके सेंटारे गिए कम्प्यूटारे बसे परीक्षा दीते हय। एटा होच्छे आबार विगत बछरे किन्तु माने पेन कलमेई दीते हतो, अर्थात कागज तोमाके देया हतो बा पेपर देया हतो, अर्थात प्रश्न देया हतो। किन्तु किछुदिन जाबत किन्तु एई पद्धतिते चेंज होयेछे, एखन किन्तु सम्पूर्ण जे पद्धति सेटा होच्छे कम्प्यूटराइज्ड। योग्यता कि लागे, देखो जखन तोमरा मास्टार डिग्री करबे, मास्टर डिग्री क्षेत्र तुम्हें जो फर्स्ट सेमिस्टर पढ़ सरि मैं फर्स्ट ईयर पढ़ से फर्स्ट ईयर उत्तीर्ण हार पर ही तुम नेट परीक्षा बसार सूझ पा, ठीक है। एम ए फर्स्ट ईयर जी तुम्हार 55% नम्बर थे जेनारे जरा एस टी एस सी ओ बी सी आज 50% नम्बर थकले ही तुम्हारा क्यों बसते पर जेनारे कैंडिडेटर एटा एस टी एस सी और ओ बी सी 50% नम्बर थकले बुझते पर। अर्थात मास्टर डिग्री फर्स्ट इयारे तुम्हारा जो यदि नम्बर 50% 55% हो जाए से क्षेत्र में तुम्हारा नेट परीक्षा बसते पर। दो बछरे जब एम ए कमप्लीट कर 55% नम्बर थकते हैं तब क्यों नेट परीक्षा क्वालिफाई कर बसते पर, ठीक है। कि पद्धति परीक्षा बल्लम ये सम्पूर्ण क्योंकि कम्प्यूटराइज्ड परीक्षा है एवं अनलाइन बेसिस, तुम्हें ओखने गए परीक्षा दीते हैं। परीक्षार नम्बर कत थे देखो एखे क्योंकि दुटो ये थे दुटो पेपर थे पेपर वन पेपर टू। देखो ये परीक्षा से यूजीसी नेट, यूजीसी नेट मान हे यूनिवर्सिटी ग्रैंड कमिशन। यूजीसी नेट किन्तु कोनो नेगेटिव मार्किंग रखा है ना, जरा साइंस स्टूडेंट तादर जो नेगेटिव मार्किंग थे, किन्तु आर्टसे जरा पढ़च जरा भूगोल नहीं बस ते किन्तु कोनो नेगेटिव मार्किंग थे ना, ठीक है। देखो पेपर वन, पेपर वन जेटा सेटाते तोमादेर मोट प्रश्न थे 50 एवं दो नम्बर करे थे 100 नम्बर। এটা হচ্ছে জেনারেল পেপার, সবার জন্য একই জেনারেল পেপার থাকে, তোমার রিজনিং থাকে, তারপর মনে করো কিছু টিচিং থেকে থাকে, কিছু এডুকেশন থেকে থাকে, এই সমস্ত প্রশ্ন কিন্তু কম্পিউটার থেকে কিছু প্রশ্ন হয় দিয়ে পেপার ওয়ান, এটা জেনারেল পেপার। পেপার টু হচ্ছে সাবজেক্ট, অর্থাৎ তুমি যে সাবজেক্টে বসছো, যদি ভূগোল করছো ভূগোল তোমাকে পড়তে হবে, সেক্ষেত্রে তোমায় কিন্তু পরীক্ষা দিতে হবে 100 নম্বর, 100 গুণিত 2 সমান 200 নম্বর, তাহলে টোটাল নাম্বার হচ্ছে 300 নম্বরের পরীক্ষা হচ্ছে, ঠিক আছে। এই 300 নম্বরের পরীক্ষাটা তোমাকে কিন্তু দিতে হবে। তাহলে এই 300 নম্বরের মধ্যে তোমাকে কিন্তু পাস করতে হবে, অর্থাৎ যে কাট অফ মার্কস থাকে সেটা কিন্তু প্রত্যেক বছর পৃথক হয়, এবং কাট অফ মার্কসের মানে যত সংখ্যক পরীক্ষার্থী তার 6%কে পাস করানো হয়, মাত্র 6%, ঠিক আছে। এবং 6%-এর মধ্যে যে সমস্ত ছাত্রছাত্রীরা সবথেকে টপ র্যাঙ্ক করবে, অর্থাৎ একদম হাইয়েস্ট নাম্বার পাবে, তারা কিন্তু পাবে জেআরএফ অথবা এলএস, ঠিক আছে, জুনিয়র রিসার্চ ফেলোশিপ পেতে পারে, ঠিক আছে। এবং এটা যদি পেয়ে থাকো তাহলে ভবিষ্যতে কিন্তু পিএইচডি করার চান্স একটা সুযোগ রয়েছে। তো এই নেট যে পরীক্ষাটা তুমি যদি একবার উত্তীর্ণ হয়ে যাও বা জিআরএফ পেয়ে যাও সেক্ষেত্রে তোমার জিআরএফের ভ্যালিডিটি কিন্তু 3 বছর থাকে, কিন্তু নেট পরীক্ষায় কোয়ালিফাই যে ভ্যালিডিটি সেটা কিন্তু প্রায় ধরতে পারো তোমার সারা জীবন কাজে লাগবে এই সার্টিফিকেট, ঠিক আছে। কাজেই যারা নেট কোয়ালিফাই করতে চাইছো এবং নেট কোয়ালিফাই করে হায়ার এডুকেশনে যেতে চাইছো, নেট কোয়ালিফাই করে তোমরা পিএইচডি অ্যাপ্লাই করতে পারো, কলেজের সুবিধা রয়েছে, কলেজ যারা কলেজ সার্ভিস কমিশনে পড়াতে চাও, কলেজের প্রফেসর হতে চাও, তাদের কিন্তু নেট পরীক্ষাটা কোয়ালিফাই করতে হবে। তাহলে নেট আর সেটের মধ্যে কী পার্থক্য? দেখো নেট হচ্ছে ন্যাশনাল লিমিটেড, মানে হচ্ছে জাতীয়, অর্থাৎ ভারতের যে কোনো জায়গায় তুমি অ্যাপ্লাই করতে পারবে, যে কোনো কলেজে তুমি অ্যাপ্লাই করতে পারবে পিএইচডির জন্য, সেটা ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট। এটা স্টেট এলিজিবিলিটি টেস্ট মানে রাজ্যের জন্য, প্রত্যেকটি রাজ্যের জন্য পৃথক হয়। তুমি যদি সেট কোয়ালিফাই করো একই সিলেবাস একই ধরনের, কিন্তু সেটের ক্ষেত্রে শুধুমাত্র রাজ্যের মধ্যে হয়, এবং সেট পরীক্ষাটা কিন্তু বছরে একবারও হতে পারে, পুরোপুরি রাজ্যের উপর নির্ভর করে, আবার দুবারও হতে পারে। তাই সেট পরীক্ষাটা রাজ্যের জন্য করা হয়, এবং সেট পরীক্ষার ক্ষেত্রে তুমি যদি অ্যাপ্লাই মানে কোয়ালিফাই করো সেক্ষেত্রে রাজ্যের বিভিন্ন কলেজে তুমি অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু নেট মানে হচ্ছে
একদম ন্যাশনাল, সেক্ষেত্রে তুমি গোটা রাজ্য মানে গোটা দেশে তুমি অ্যাপ্লাই করতে পারবে যে কোনো কলেজে। তো এই হচ্ছে নেট আর সেট পরীক্ষার যাবতীয় ডিটেলস আজকের ভিডিওতে বলে দিলাম। পরবর্তীকালে অবশ্যই এ ধরনের ভিডিও যদি পেয়ে পাওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই নিচের কমেন্টে জানাও তোমার মতামতটি যে কী ধরনের ভিডিও তুমি পেতে চাইছো। আর ভবিষ্যতে এ ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। ভিডিও এখানে শেষ করলাম, ধন্যবাদ।